হচ্ছে হ্যাঁ বলো ওয়াটার অ্যান্ড কালার ওয়াটার অ্যান্ড কালার বলো এবার লিকুইড সোপ লিকুইড সোপ দাও অল্প দিয়ে চামচি দিয়ে নেড়ে দাও আটটু দাও আটটু দাও আটটু দাও আটটু দাও নেড়ে দাও বলো এবার ভিনিগার খোলো খুলতে পারছি না ধরো এটা এটা খুলে গেছে ভিনিগার ব্যাস ব্যাস বন্ধ করো বেকিং সোডা এটা এটা মুছে নাও চামচিটা কোনে কাপড়ে মুছে আসো হাফ চামচি নেবা মিশিয়ে দাও ব্যাস সরে যাও নসি ওয়াও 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 তৈরি হয়ে গেল ভলক্যানো বলো দিস ইজ দ্য ভলকানো বলো দিস ইজ দ্য ভলক্যানো দিস ইজ দ্য ভলকানো একটু বেকিং সোডা দিই মুছে মুছে একবারেই কুটে দাও আসছে না কেন হ্যাঁ আর লাগবে না হতে হয়তো হচ্ছে তো হাত দিও না হাত দিও না মিক্স করে দিই মুখ মুছে এটা করে দাও ওইটা ঘুটে দাও হচ্ছে না একটু বেকিং সোডা দাও মুছে মুছে ওইখান থেকে মুছে নিয়ে আসো Now we will mix the baking soda. মিশিয়ে দাও ব্যাস Wow, wow. This is the volcano. White and orange volcano. আরেকটু দিই না হাত দিতে হবে না ঠিক আছে ও তো এক্সপেরিমেন্ট হলো তো আবার ওটা দেবো